হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে সকালবেলা নাইকা থেকে আমার দুটো পার্সেল রিসিভ হয়েছে। এই দুটো পার্সেল রিসিভ হয়েছে। আরও কটা জিনিস অর্ডার দেওয়া ছিল, সেগুলো এখনও আসেনি, সেগুলো আরও 2-3 দিন পরে আসবে। তো তখন সেগুলো আমি শেয়ার করবো তোমাদের সাথে কী কী অর্ডার দিয়েছি। তো চলো এখন এই বক্সগুলো ওপেন করি, ওপেন করে দেখি যে কী কী জিনিসগুলো এসে। তো চলো দেখতে থাকো। এই যে হলো প্রোডাক্টগুলো, তো চলো আনবক্সিং করি, দেখি কী কী জিনিস আমি অর্ডার করেছি। এই বক্সের কিছু নেই, এই বক্সে এই যে আমি এই বনসনের এই পাফটা অর্ডার করেছিলাম, খুবই সফট, খুবই ভালো। এটা আমি অর্ডার করেছিলাম। ওই বক্সের মধ্যে একটা জিনিস ছিল। এবার আমি এই বক্সটা ওপেন করবো। তো চলো দেখা যাক এই বক্সের মধ্যে কী কী আছে। এটা হলো ইনসাইডের একটা লুজ পাউডার। সেকেন্ড এসছে এই যে ব্লু হেভেনের একটা কাজল। এটা হলো মার্সের একটা লিপ লাইনার। আর এই যে নিয়েছি প্যাকেট ট্রান্সলুসেন্ট পাউডার। এটা নিয়েছি ইনসাইডের এই কনসিলারটা, এটা শেড নাম্বার হলো NC1 পোর্সেলেন, এইটা নিয়েছি। আর প্যাকের সাথে এইটা আমাকে ফ্রি দিয়েছে, প্রাইমার, এটা ফ্রি এসছে। এবং নিয়েছি আর এই যে L18-এর এই একটা কম্প্যাক্ট পাউডার। এই কটা জিনিস আমার এসছে। এখনও অনেক কটা জিনিস অর্ডার দেওয়া আছে, সেগুলো আসেনি, সেগুলো যখন আসবে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এই কটা জিনিস আমার এসছে। তো থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য।